ওকে, আজকে আমি একটা কিবোর্ড রিভিউ করব। ইয়েস, একটা মেকানিক্যাল কিবোর্ড। আর আমার মতে 2600 টাকার মধ্যে এর থেকে ভালো কিবোর্ড পাওয়া ইম্পসিবল। ইয়েস, আজকে আমি কথা বলবো আউলা F321261। আমি একটু উল্টাপাল্টা বলতে পারি, আই এম নট এক্সপিরিয়েন্স রিভিউইং দিস স্টাফ, বাট এই যে এটা কিবোর্ড। অ্যান্ড চিন্তা করো না, এই কিবোর্ড আমাকে কেউ আকাশ থেকে পাঠায় নেই, কেউ আমাকে দুবাইতে ফ্ল্যাট দেয় না পাইতে হবে, এটা আমার নিজের টাকাতে কিনা। টেকনিক্যালি এইটার আনবক্সিং এবং সব কিছুর মধ্যে ঢোকার আগে আমি একটা জিনিস বলতে চাই যে আমার এক্সপিরিয়েন্স কি মেকানিক্যাল কিবোর্ড নিয়ে। আমি এর আগে একটা মেকানিক্যাল কিবোর্ড ইউজ করছি, অ্যান্ড সেইটা ছিল আজ থেকে 5 বছর আগে। এই কিবোর্ডটা ছিল সব বাঙালিদের ক্রাশ, যারা বাজেটের মধ্যে যারা কিবোর্ড খুঁজতেছিল তাদেরকে আর কি। সেটা হচ্ছে RK71। এটা একটু ময়লা হয়ে গেছে, কারণ আমি বেশ অনেক দিন হয়েছে এটাকে আমি ইউজ করতেছি না। কেন ইউজ করতেছি না সেটা আমি তোমাদেরকে বলবো। ওকে, তার আগে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে তোমরা যদি কেউ কিবোর্ড কিনতে চাও, স্পেশালি মেকানিক্যাল কিবোর্ড, তোমাদেরকে আমি বলবো যে প্লিজ হট সপেবল ছাড়া কোনো কিবোর্ড কিনো না, কারণ তোমাদের যে আমার মতন অবস্থা হবে, কিবোর্ড এমনি করে পড়ে থাকবে। এই কিবোর্ডটা আমি প্রায় 4 বছরের মতন ইউজ করছি, অ্যান্ড এই কিবোর্ডের দাম আমি যখন কিনছিলাম তখন ছিল 4000 টাকা। তো তার মানে আমি প্রতি বছরে 1000 টাকা স্পেন্ড করছি এটাতে, যদি টেকনিক্যালি ভাবে করে দেখি। তো এখানে সমস্যা কি, আমার এই কিবোর্ডটা হট সপেবল ছিল না, যার কারণে যে প্রবলেমটা হয়েছে, আমার এই যে RFV আর 4 এই চারটা কি নষ্ট। চারটা কি নষ্ট হওয়ার কারণে কি হয়েছে, আমি এটা হোয়াটসঅ্যাপে বলো না, তো আমি খুলেও ঠিক করতে পারতেছি না। আর যেটা আমার ঠিক করতে হয়, আমার সার্ভিসিং সেন্টারে নিয়ে যেতে হবে। ওখানে ওরা এটা পিসিবি যেটা আছে, যেটা মাদারবোর্ড আছে, ওটা খুলতে হবে, খুলে ওই জায়গায় সল্ডারিং করতে হবে, যেটা টেকনিক্যালি আমরা যারা বাসায় থাকি আমাদের পক্ষে সেটা সম্ভব না। যার কারণে আমার মনে হয় তোমরা যদি একটা কিবোর্ড কিনতে চাও, অবশ্যই হোয়াটসঅ্যাপেবল কিবোর্ড নিবা। আর আমার যে আউলার যে কিবোর্ডটা আছে, আমার মনে হয় এই বাজেটের মধ্যে এরকম কাস্টমাইজেবল RGB বা ARGBরও ইদানিং অনেক ভুয়া রিপ্রেজেন্টেটিভ আসতেছে। আমি এটাকে কাস্টমাইজেবল RGB বলতেছি, তোমরা এটাকে ঠিক মতো করে কাস্টমাইজ করতে পারবা। অ্যাটলিস্ট সেটা প্যাকেটের পিছনে লেখছে। তখন এটাকে আনবক্স করবো, দেখে এটার সাথে কি কি দেয়, আর এটাকে পারফরমেন্স টেস্ট করব। আমি কোনো ফাস্টেস্ট টাইপার ইন দ্য ওয়ার্ল্ড না, তো আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, চলো এটা আনবক্সিং এ ঢোকা যাক। ওকে, সো এটা হচ্ছে আমাদের বক্স, অ্যান্ড লেটস আনবক্স ইট। আমার স্কিলস এ জায়গার মধ্যে একদমই নাই, সো দেখা যাক কি হয়। তো এইখানে খুললেই আমরা যে আমাদের কিবোর্ড পাইতেছি, কিবোর্ড ভেরি নাইস। সাইডে রাখি, সাথে আমরা পাচ্ছি কিছু এক্সট্রা কি ক্যাপস, কারণ এটা হোয়াটসঅ্যাপেবল ছিল এবং এটা রেড সুইচ। পার্সোনালি আমি থিঙ্ক করি বা আমি ভাবি যে রেড সুইচ বেশি সাউন্ড ভালো করে ব্লু সুইচের থেকে। ব্লু সুইচের মধ্যে একটা যেন র্যাটেল একটা সাউন্ড হয়, আমার পার্সোনালি ভালো লাগে না। তো তোমরা বলতে পারো তোমাদের কোনটা ভালো লাগে, বাট আমার প্রেফার হইতেছে বাজেটের মধ্যে রেড সুইচ। ব্রাউন সুইচ আরও বেটার। এটা হচ্ছে আমাদের টাইপ-C, যেটা কিনা আমাদের কানেক্ট করবে। আর এটা থাকার একটা সুবিধা হয়েছে কি, আমার যদি জীবনও এটা ছিঁড়ে যায়, আমি আরেকটা পরে কিনতে পারবো। অনেক কিবোর্ডে আছে ফিক্সড, যেগুলোতে সমস্যা হয়। কি ক্যাপ পুলার, এটাতে কীভাবে কি ক্যাপ তুলে আমি জানি না। ওকে, এটা পিছনের ভালো একটা জিনিস দিচ্ছে, এটা হলো সুইচ তোলার জন্য, আর এটা হচ্ছে কি ক্যাপ তোলার জন্য। কি ক্যাপ এরাতে তোলা খুব ঝামেলা, থেকে হাতে তুলার সুবিধা, আর সুইচ তোলার জন্য এটা ইজিয়ার। সাথে একটা ম্যানুয়াল বা ওয়ারেন্টি কার্ডের মতন আছে সামথিং, অ্যান্ড আর কিছু আছে? নোপ, আর কিছু নাই। এই কটা জিনিস আমরা পাইতেছি কিবোর্ডের মধ্যে। তো এখন আমি তো আমাদেরকে এই কিবোর্ডটাকে লাগাই দেখাবো পিসির মধ্যে। টাইপ-C দিয়ে লাগাইতে হয়। বাই দ্য ওয়ে, এই কেবলটা এটার সাথে আসে না, এটা আমার পুরাতন কিবোর্ডের কেবল, যার কারণে এটা অবস্থা এরকম। 4 বছর দেখছে এটা। যাই হোক, তো এই যে এখানে আমাদের টাইপ-C আমরা দেখতেছি, এখানে সুন্দর একটা প্যাটার্ন আছে, আমি এটা খেয়াল করি নাই। যাই হোক, আমরা এখানে এটাকে ঢোকাই, অ্যান্ড ঢোকানোর পরে ভালো করে কানেক্ট করি, অ্যান্ড এই যে আমাদের এটা কানেক্ট হয়ে গেছে, আমরা এখানে দেখতে পারতেছি। তো চলো এখন আমরা এটাকে টেস্ট করবো। আর বাই দ্য ওয়ে, যেটা বলতেছিলাম, এটা পুরোপুরি কাস্টমাইজেবল একটা RGB। আমি আমার লাইটটাকে অফ করে তোমাদেরকে দেখাই কিরকম দেখা যাবে। ওকে, এই যে লাইট অফ করা হয়েছে, এন্ড তোমরা এখন দেখতে পারতেছি এটা কিরকম। আমি আমার আইওএসটাকে ঠিক করি, এখন দেখো এখন কোনো কাপাকাপি নাই, এখন একদম পারফেক্টলি তোমরা দেখতে পারতেছো যে এটা কিরকম আসলে দেখতে। এন্ড আমি বলবো যে আমারটা পুরোপুরি হোয়াইট কালার ছিল, এখানে একটা গ্রে আর হোয়াইট একটা কম্বিনেশন দিচ্ছে, যেটা আমার মনে হয় দেখতে সুন্দর লাগে। যে আসলে এরকম কি চেঞ্জ করা যাবে, এরকম কম্বিনেশন নিলে আমার মনে হয় একটা বেটার ডিল পাওয়া সম্ভব।
তো তোমরা এখানে দেখতেই পারতেছো। আর এটা তুমি যদি চেঞ্জ করতে চাও অবশ্যই FN ক্লিক করে কালারের জন্য কোনটা এখানে আমরা দেখতে হবে, FN দিয়ে এই এন্টারের উপরে বাটনটা দিয়ে আমরা এখানে মোড পাল্টাতে পারতেছি। অনেকগুলো মোড দেখতে পারতেছি, এখানে মাল্টি কালার দেওয়া আছে। কালার কেমনে সুইচ করে লেট মি সি। ওকে, কালার সুইচ করার জন্য FN দিয়ে ট্যাপ ক্লিক করতে হয়। আর এখানে আমরা দেখতেছি অনেক ধরনের কালার এখানে দেখতে পাচ্ছি। হোয়াইট কালারটা খুব সুন্দর লাগতেছে জায়গার মধ্যে। অ্যান্ড সাইডের মধ্যে একটা বার আছে, ড্যাম উপরে আছে কোনো কিছু না? উপরে নাই। সাইডের মধ্যে একটা এখানে আমরা দেখতে পাচ্ছি একটা RGB স্ট্রাইপ আছে, দেখতে বেশ সুন্দরই লাগতেছে। নাইস, ওকে। আচ্ছা, এখানে কিছু নাই। আর এখানে আমরা দেখতে পাচ্ছি স্ট্যান্ড অফ আছে দুইটা, যেটা কিনা এখানে একটা স্পেশাল একটা মতন আছে, মানে এখানে স্প্রিং আছে। স্প্রিং থাকার কারণে খুব ক্লিকি একটা ফিল আসে, যার একটা নাইস একটা টাচ। অবশ্যই দুই টাইপের স্ট্যান্ড অফ আছে জায়গার মধ্যে। এই যে এটা হচ্ছে ছোটটা অ্যান্ড এটা হচ্ছে বড়টা। আমি বড়টা দিয়ে রাখি আপাতত। অ্যান্ড এখানে দেখতে পারতেছি কিরকম ফিডব্যাক পাওয়া যায়। এটা ক্লিক করলে ডিম হয়, নাইস, সুন্দর একটা টাচ। তো এই যেটা আমরা দেখতে পারতেছো এটা হচ্ছে আমার আগেকার কিবোর্ড, এবং এটা আমি তোমাদের সাউন্ডটা একটু শোনাই হোপফুলি। ওয়েট, আমি আমার নয়েজ রিডাকশনটাকে অফ করে দিই, তাহলে তোমরা শুনতে পারবা। ওকে, নয়েজ সাপ্রেশন অফ করা আছে। আমার ফ্যান আর AC শব্দ এখন আসতে পারে, সো প্লিজ ডোন্ট মাইন্ড ইট, কারণ আমি কিবোর্ডের শব্দ তোমাদেরকে শোনাবো। তো এই যে আমি আমার মাইক এটা কাছে নিয়ে আসলাম, এবং এটা হলো ব্লু সুইচের সাউন্ড। দেখছো, এটা থেকে র্যাটেল সাউন্ড আছে। আর আমি জানি না যে এটার মধ্যে কোনো ব্যালেন্সিং বা এরকম লিউবিং বা কি যেন বলে, যে র্যাটেল সাউন্ডগুলো কম করার জন্য সেই অপশনটা জায়গায় আছে কিনা আই এম নট শিওর, বাট এটা খুবই অ্যানোয়িং লাগে শুনতে। এখন তো আমাদেরকে আমি আমার রেড কি বা রেড সুইচ যেটা আছে এটা সাউন্ড আমাদেরকে শোনাবো। পার্সোনালি আমার এই সাউন্ডটা একটু শুনতে একটু বেশি সুদিং আর একটু বেশি কমফোর্টেবল লাগে তুলনামূলক ব্লু সুইচের থেকে। আমি আসলে যখন প্রথম কিবোর্ডটা নিয়েছি আমি বুঝি নাই যে ব্লু সুইচ আর রেড সুইচের মাঝখানে ডিফারেন্সটা কীরকম হবে। ভাবছিলাম যে ভাই কিনতেছি একটু সাউন্ড না হলে কেমন লাগবে, বাট অনেকদিন শোনার পর যেটা আমি বুঝলাম যে অ্যাকচুয়ালি রেড সুইচ বাজারের মধ্যে বেস্ট। ব্রাউন সুইচ আমি বলবো সবচেয়ে ভালো শোনা যাবে, আর ব্রাউন সুইচের দাম একটু বেশি রেডের থেকে, আমি যেটা দেখছি তুলনামূলক। বাট রেড আর ব্লু সুইচের দাম অলমোস্ট সেম, অ্যান্ড আমার বলবো রেড সুইচ সাউন্ডস বেটার টু মি পার্সোনালি। সবার ওপিনিয়ন ডিফারেন্ট হইতেই পারে। তো এখন আমি তোমাদেরকে কিবোর্ড টেস্ট করে দেখাই। এখানে আমি অলরেডি অনেক কিছু টিপা করে দিছি, অ্যান্ড আমি সব কিছু তোমাদেরকে দেখাই। তো সবচেয়ে কমন যে টেস্ট সেটা হচ্ছে কুইক ব্রাউন ফক্স জাম্পস ওভার দ্য লেজি ডগ। কুইক ব্রাউন ফক্স জাম্পস ওভার দ্য লেজি ডগ। বাই দ্য ওয়ে, তোমার এখানে কিছু মিসক্লিক দেখছো, এটা কিবোর্ডের দোষ না, এটা আমার টাইপিং স্কিলসের দোষ। তো আসলে এখানে করার কিছু নাই। তো এখানে সব কিছু ঠিকমতো করে চলতেছে। আমার এখানে মাল্টিমিডিয়া বাটনও আছে, টেস্ট করতে হবে মাল্টিমিডিয়া বাটনগুলো। ওকে, এখন আমরা চেক করবো হচ্ছে আমাদের মাইক্রোফোনটাকে, মাল্টিমিডিয়া শর্টকাটগুলোকে, যেটা আমি দেখতেছি এর আন্ডারে, মানে এই রোতে পুরাটাই আছে। অ্যান্ড এখানে প্রিন্ট স্ক্রিন এবং এসব জিনিসপত্র আছে। আমি যদি ভুল না থাকি FN ক্লিক করলে এটা দিয়ে সব কাজ হওয়ার কথা দেখি। আমি আমার এখন সাউন্ডটা কমাবো, FN দিয়ে F ক্লিক করলে সাউন্ড কমার কথা আমার সিস্টেমের। লেটস ট্রাই। ইয়েস, আমরা দেখতে পাচ্ছি এখানে কাজ করতেছে। তোমরা আমার ডিসপ্লে নিচের দিকে দেখো, এখানে যে তোমরা দেখতে পাচ্ছ আমার সাউন্ড বাড়তেছে আর কমতেছে। সো ইট ওয়ার্কস। মিউট করি। ওকে, মিউট হয়ে গেছে। এখানে আনমিউট হয়ে যাইতেছে। এখানে আমরা অ্যারো কিগুলো দেখতে পাচ্ছি। প্রবাবলি এটা ক্লিক করলে অ্যারো ক্লিকগুলো পার্মানেন্টলি কাজ করা শুরু করবে ইনস্টিড অফ এই যে এই অল্ট মল্ট এইসব। ওকে, তো এটাই ছিল একটা শর্ট রিভিউ আমাদের এই কিবোর্ডটার। অ্যান্ড আমার বলবো যে এই বাজেটের মধ্যে এর থেকে ভালো কিবোর্ড পাওয়া প্রবাবলি মনে হয় টাফ এই ইকোনমির মধ্যে। আমি মার্কেটে গেছিলাম, অনেক কিবোর্ড দেখলাম, ফ্যানটেকের দেখছি, হ্যাবিটের দেখছি, টিউলফের দেখছি, বাট বিল্ড কোয়ালিটি ওয়াইজ, ফিচার ওয়াইজ আমার কাছে এইটা সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে। তো আমি বলবো তোমরা যদি কিবোর্ড কিনতে চাও, আমার মনে হয় না তোমাদের, বিশেষ করে তোমরা যদি মেকানিক্যাল কিবোর্ড কিনতে চাও, আমার মনে হয় না তোমাদের বাজেট 2600 টাকার নিচে হওয়া উচিত।
ইন দিস ইকোনমি। কারণ এর নিচে যেসব কিবোর্ডগুলো দেখছি আমি বলবো ওর থেকে একটু টাকাটা জমাও ভাই, 1500 টাকাতে একটা মেকানিক্যাল কিবোর্ড না নিয়ে আরও 1000 টাকা একটু কষ্ট করে জমায়, আরও একটু 1 মাস 2 মাস ওয়েট করে এরকম একটা আউলার যে কিবোর্ডটা ছিল কম তোমরা একটা কিবোর্ড নিতে পারো, ফিচার রিচ যে থাকে ওইগুলা। তো এটাই ছিল শর্ট একটা রিভিউ। এই কিবোর্ডটা আমার না পাইতে হবে, এটা আমি একদিনের জন্য আজকের জন্য ইউজ করতে পারবো, বাট এই কিবোর্ডটা আমার একটা ছোট ভাইয়ের, সে চাইছিল একটা 2600 টাকা মধ্যে একটা কিবোর্ড কিনবে মেকানিক্যাল, অ্যান্ড এটা আমি কালকে পাঠাই দিব আমাদের সে বাড়িতে। তো এটাই ছিল আজকের ভিডিও। আজকে একটু আলাদা রকমের ভিডিও করলাম। আমার চ্যানেলের মধ্যে আমি পিসি নিয়ে কথাবার্তা বলি মাঝে সাঝে, এবং ড্রামা আমার চ্যানেলের মধ্যে দুনিয়া সব কিছুরই ভিডিও আসে। তো তোমরা যদি এরকম ভিডিও ফিউচার আর দেখতে চাও যে আমি কোনো কিছু পার্ট মানে কোনো কিছু কিনি এবং রিভিউ করি তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। বাই।